নমস্কার, আমার নাম ডাক্তার সঞ্জয় দেব। আমি সাইকো নিউরোথেরাপির মাধ্যমে কিছু সেকেন্ডের জাদু বলা যেতে পারে, তার মাধ্যমে আমরা কাশি কিভাবে ঠিক করতে পারি, বা এই কাশি যেটা আমি দেখাবো, যেটা প্র্যাকটিক্যাল দেখাবো, যেটা আপনারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে, বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, ট্রামে যাচ্ছেন, ঘরে শুয়ে আছেন, যে কোনো মুহূর্তে আপনাদের কাশি হলে এই পদ্ধতিটা যদি প্রয়োগ করেন তাহলে আপনার সাথে সাথে কাশি কমে যেতে পারে কিছু সেকেন্ডের জাদুর মাধ্যমে। সেটা আমি এবার দেখাচ্ছি, আপনারা দেখুন, সেটা অনুভব করুন। হ্যাঁ, চলুন আমরা এবার দেখে নেই কি পদ্ধতিতে করলে কিছু সেকেন্ডের জাদুর মাধ্যমে আমরা এই কাশিটাকে নির্মূল করতে পারি বা কাশি থেকে মুক্ত হতে পারি বিনা ওষুধে, ওষুধ না খেয়ে সাইকো নিউরোথেরাপির মাধ্যমে। এ হচ্ছে আমার পেশেন্ট সৌরভ হালদার। এর উপরে আমি প্রয়োগ করে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনারা এটা ভালো করে মনোযোগ দিয়ে আপনারা দেখুন। এটাকে আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন। প্রথম নিয়ম হচ্ছে এইভাবে সোজা যদি করি, প্রথম বাঁদিকে করতে হয়, তারপরে ডান দিকে। এই যে শিরাটা দেখতে পাচ্ছি আমরা, পুরো 5 আঙুল 4 আঙুল নেব, এর মধ্যে পাউডার বা তেল নেব। কেন? নাহলে এই জায়গাটা খসখস হয়ে গিয়ে লাল হয়ে যেতে পারে। আপনারা কোথাও যে কোনো জায়গাতে আপনারা করতে পারেন। হাতে তেল নিলেন বা পাউডার নিলেন, নিয়ে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এদিকে বিপরীত হাতে করবেন, নিজে যখন করবেন 1 3 4 5 6 7 8 9 10। প্রথম বাঁদিকে 10 বার, ডান দিকে 10 বার। এটা হচ্ছে সাইকো নিউরোথেরাপি পদ্ধতি। তার সাথে এই মুদ্রাটা অতি অবশ্যই করবেন। কীভাবে? এই আঙুলটাকে এখানে দেবেন, দিয়ে এই দুটো আঙুলের মাথা একসাথে রাখবেন, এটা খুলে দেবেন। এটাকে বলা হয় আপান বায়ু মুদ্রা। তার সাথে করার সাথে সাথে এই মুদ্রাটাও করবেন। তাহলে আপনি এত তুরন্ত, মানে কিছু সেকেন্ডের মধ্যে এত রেজাল্ট পাবেন, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আরেকবার বলে দিচ্ছি, প্রথম এই শিরাটার মধ্যে যদি নিজের হাতে করেন, হাতে এইভাবে নিলেন, অয়েল বা কিছু লাগালেন, এইভাবে 10 বার। 1 2 3 4 5 6 7 8 9 10। এই শিরাটার মধ্যে হতে হবে। আবার বিপরীত হাতে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 মিনিট গ্যাপ। আবার এইভাবে 6 বার করতে হয়। 6 বার করলে আপনার যে কোনো ধরনের কাশি সেই মুহূর্তে কমে যাবে। আবার এইভাবে কিছুক্ষণ করতে থাকবেন, আপনার ওষুধ খেতে হবে না। বিনা ওষুধে সাইকো নিউরোথেরাপির মাধ্যমে আপনি কাশি থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ, নমস্কার।